কাউকে হাই তুলতে দেখলে আমাদেরও হাই চলে আসে। না না, এটা কোনো সংক্রমণ না, এর পেছনে আছে পিওর সায়েন্স। যখন আমরা কাউকে হাই তুলতে দেখি তখন আমাদের মস্তিষ্কের মিরর নিউরনস নামের বিশেষ কোষগুলো সক্রিয় হয়ে যায়। এই মিরর নিউরনসের কাজ হলো অন্যের কাজ বা অনুভূতিকে নকল করা। তাই কেউ হাই তুললে আমাদের মস্তিষ্ক সেই কাজটাই করতে চায়। আর একটা মজার বিষয় হলো, যাদের সাথে আমাদের ইমোশনাল কানেকশন বেশি আছে, যেমন বন্ধু বা পরিবার, তাদের হাই দেখলে আমাদের হাই আসার সম্ভাবনারও বেশি থাকে। তাই হাই ছোঁয়াচে না হলেও আমাদের মস্তিষ্ক কিন্তু এটাকে খুব সহজেই নকল করে ফেলে।